আজ মেট্রো রেলের সাপ্তাহিক ছুটির দিন, এই জন্যে মেট্রো রেল চলাচল বন্ধ আজকে। 29শে ডিসেম্বর বাণিজ্যিকভাবে মেট্রো রেল চলাচল শুরু হওয়ার পর আজই প্রথম সাপ্তাহিক ছুটি, অর্থাৎ যাত্রী পরিবহন করা হবে না। এই দিনে মেট্রো রেলের রক্ষণাবেক্ষণের কাজ করা হবে। প্রতি মঙ্গলবার ডে অফ থাকবে মেট্রো রেলের, তবে পরবর্তীতে এই ডে অফ থাকবে না এবং চলাচলের সময়ও বাড়ানো হবে।